হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের কাছে মজার একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি এমডি কাশেমকে। তো বন্ধুরা, আমি আজকে যে মজার ভিডিওটি নিয়ে হাজির হলাম আপনাদের সঙ্গে, সে ভিডিওটি কিন্তু অনেক মজার এবং অনেক ফানি সাউন্ড এফেক্ট আপনারা পেয়ে যাবেন আজকে এই ভিডিও থেকে। তো বন্ধুরা, সেই ফানি রিংটোন বা ফানি এফেক্ট এবং কমেডি সাউন্ড এফেক্ট রিংটোন বা মিউজিক আপনারা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। এই রিংটোন গুলা অনেক ইউটিউবাররা তাদের ভিডিওর মধ্যে ইউজ করে থাকেন। তো বন্ধুরা, সেই ফানি রিংটোন আপনারা কিভাবে, ফানি সাউন্ড এফেক্ট রিংটোন আপনারা কিভাবে পাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সেটির জন্য আপনাদেরকে একটি অ্যাপসের প্রয়োজন হবে। তো বন্ধুরা, আমি সরাসরি সেই অ্যাপসের মধ্যে প্রবেশ, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে সেই অ্যাপসটি আনতে পারবেন। তো সরাসরি সেই অ্যাপসটির মধ্যে প্রবেশ করি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই অ্যাপসটি ওপেন করার পরে এই অ্যাপসের মধ্যে অনেকগুলা ফানি সাউন্ড এফেক্ট বা কমেডি সাউন্ড এফেক্ট এখানে শো করছে। তো আপনারা এভাবে এটার উপর টাচ করবেন। টাচ করে দেখতে পাচ্ছেন কি সুন্দর রিংটোন, কি সুন্দর রিংটোন এই অ্যাপসের মধ্যে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর অ্যাপ, সুন্দর রিংটোন এই অ্যাপসের মধ্যে। তো বন্ধুরা, আপনারা কিভাবে এই রিংটোন গুলা, মজার মজার সাউন্ড এফেক্ট রিংটোন গুলো আপনাদের ফোনের মধ্যে নিতে পারবেন, সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা সেই রিংটোন গুলো আপনাদের ফোনের মধ্যে কিভাবে নিতে পারবেন, সেটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা এভাবে এটার উপর টাচ করবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে ডান পাশে থ্রি ডট চিহ্ন আছে, আপনারা এটার উপর টাচ করবেন। টাচ করে এখানে নিচে দেখতে পাচ্ছেন সেট এস নোটিফিকেশন, আপনারা এটার উপর টাচ করবেন। আপনারা যদি এটার উপর টাচ করে দেন, তাহলে সেই রিংটোনটি আপনার ফোনের মধ্যে চলে যাবে। তো আপনারা ইচ্ছে করলে চাইলে আপনাদের ভিডিওর মধ্যে সেই মজার সাউন্ড এফেক্ট রিংটোনগুলো আপনারা ইউজ করতে পারবেন। আপনারা এভাবে এই রিংটোনগুলা কোনো সমস্যা করবে না আপনাদের ভিডিওর মধ্যে। আপনারা এই রিংটোনগুলো আপনাদের ফোনের মধ্যে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার সেই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে করে লাইক দিয়ে দেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন। আপনারা আপনারা সেই সেই অ্যাপসটি, সেই ফানি সাউন্ড অ্যাপটি পাওয়ার জন্য আপনাদের প্রথমে আপনাদের প্লে স্টোরে ঢুকতে হবে। তো প্লে স্টোরে ঢোকার পরে তো বন্ধুরা, আপনারা প্লে স্টোর ওপেন করার পরে এখানে সার্চ বারে গিয়ে লিখবেন ফানি ফানি সাউন্ড, ফানি সাউন্ড লেখার পরে সার্চ বারে সার্চ করবেন। তো চার্জ তো বন্ধুরা, চার্জ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে উপরেই
একটি অপশন দেখতে পাচ্ছেন আপনারা, ফানি সাউন্ডস। তো আপনারা এটার উপর টাচ করবেন। তো এটার উপর টাচ করার পরে এখানে আপনাদেরকে চাইবে ইনস্টল করতে, যাদের ইনস্টল করেন তারা এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। আপনারা যদি এই অ্যাপসটিকে ইনস্টল করে নেন তাহলে আপনারা এই অ্যাপসের মধ্যে অনেকগুলো সাউন্ড এফেক্ট, ফানি সাউন্ড এফেক্ট আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু লাইক দিয়ে আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেন আর পাশে আসা বেল আইকনটি বাজিয়ে